সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ সানি। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমাদের যে স্মল স্যারেন্ডাবেড মেশিনটা দেখতেছেন, এই মেশিনের সামনের যে ফিডডকটা আছে, এই ফিডডকটা যদি কখনও প্লেটের সঙ্গে বাজে, তো এই ফিডডকটাকে কীভাবে সরাবেন আর এই ফিডডকটার অ্যাডজাস্টিংটা কীভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল করে রাখবেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করি। তো এখানটায় ভালো করে লক্ষ্য করুন, আমাদের যে ডিফারেনশিয়াল ফিডডকটা আছে, এই ফিডডকটা কিন্তু আমাদের যে প্লেটটা আছে প্লেটের সামনের দিকে বাজতেছে। তো এই ডিফারেনশিয়াল ফিডডকটা যদি প্লেটের সামনে বাজে, তাহলে কিন্তু আপনাদের মেশিনটা যখন ঘোরাবেন তখন দেখবেন যে মেশিনটা জাম লাগবে। তো এখন আমি আমাদের মেশিনটার টানটাকে পুরো উপরের দিকে উঠিয়ে দিলাম। তো ওঠানোর পরে এখানে লক্ষ্য করুন, এখন কিন্তু মেশিনটা আমাদের আর ঘুরছে না। তো এই ফিডডকটা প্লেটের সঙ্গে বাজার কারণে আমাদের মেশিনের পুলিটা আর ঘুরছে না। তো এই ফিডডকটা আমরা কীভাবে সামনের দিকে নেব আর এই অ্যাডজাস্টিংটা কীভাবে করব, এখন এই বেস কাভারটাকে খুলে নিতে হবে। তো আমি এটা আগে থেকে খুলে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়। তো এখানে দেখুন ডিফারেনশিয়াল ফিডডকের যে শেপটা আছে, এই শেপটার মাথায় একটা 3 মিলি এলএনকির স্ক্রু পেয়ে যাবেন। তো এই স্ক্রুটাকে প্রথমে লুজ করতে হবে। শুধু এই স্ক্রু থেকে টাইমিং করলে কিন্তু হবে না, আরও দুটো জায়গার থেকে এই সেটিংটা করতে হবে। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি স্ক্রুটাকে লুজ করে নিলাম। এরপরে ফিডডকটাকে একটু সামনের দিকে দিয়ে দেব। তো সামনের দিকে দিয়ে হালকা একটু টাইট করে রাখবো। এরপরে আবার আমি পুলিটাকে ঘুরিয়ে দেখব যে আমাদের যে বাজতেছিল ফিডডকটা প্লেটের সঙ্গে এটা আর বাজতেছে কিনা। তো মোটামুটি আমাদের যে প্লেটের দুই পাশের যে গ্যাপটা আছে, দুই পাশের গ্যাপটা কিন্তু সমপরিমাণ রাখতে হবে, যাতে করে আমাদের সামনের দিকেও না বাজে এবং পেছনের দিকেও না বাজে। তো দেখুন, এখন আমি যখন টানটা নিচের দিকে নামালাম তখন কিন্তু আমাদের দুইটা ফিডডক একসাথে হয়ে গেছে। তো এখন আমাকে আর একটু ধাক্কা দিয়ে পেছনের দিকে দিতে হবে। এখানে ভালো করে লক্ষ্য করুন, আমি হালকা একটু পেছনে দিয়ে, অবশ্যই দেখেছেন এখানে আমি কিন্তু টানটাকে এখন নিচের দিকে নামিয়ে দিয়েছি। এখানে আপনারা 1 মিলির মতো গ্যাপ রেখে স্ক্রুটাকে টাইট করে দিন। তো দেখুন আমি এখানে 1 মিলি গ্যাপের মতো রেখেছি। এখন কিন্তু আমাদের প্লেটের দুই পাশেরই গ্যাপটা কিন্তু একই আসবে। তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখুন মোটামুটি আমার দুই পাশের গ্যাপটা একই রকম এসেছে। তো এখন আমি আবার টানটাকে উপরের দিকে উঠিয়ে দিব। তো উঠিয়ে দেওয়ার পরে আপনাদের এতটুকু গ্যাপ শো করবে। তো দেখুন এখানে আমাদের দুই পাশের গ্যাপটাই কিন্তু একই রকম চলে আসছে। এরপরে আরও একটু কাজ করতে হবে। তো এই কাজটা যদি না করি তাহলে কিন্তু আমাদের লোপার ফোল্ডার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখান থেকে আমার এই স্ক্রুটাকে টাইট করে নিচ্ছি। তো এখানটার কাজ শেষ হওয়ার পরে এখানে দেখুন 1.5 মিলি এলএনকির আরও 4টা নাট পেয়ে যাবেন। তো এই 4টা নাটকে প্রথমে আপনারা লুজ দিন। তো আমি নাটগুলোকে লুজ করে নিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। তো এখানটায় দেখুন এই 1.5 মিলি এলএনকির যে বারটা দেখতেছেন, এই বারটা কিন্তু নড়ালে আমাদের ফিডডকটা কিন্তু এখান থেকেও নড়বে। তো মূলত এইটা আর ওই 3 মিলি এলএনকির এই দুইটা জায়গা থেকে আমাদের এই ফিডডকটাকে সেটিং করে নিতে হবে। আর আপনারা এখান থেকে চেষ্টা করবেন এই 1.5 মিলি এলএনকির যে বারটা আছে এটা পুরোপুরি নিচের দিকে রেখে তারপরে এই ফিডডকের টাইমিংটাকে মিলানোর। তাহলে কি হবে, আমাদের যে লোপার ফোল্ডারটা আছে এই ফোল্ডারটা কিন্তু ইজিলিভাবে চলাচল করতে পারবে। আর না হলে এই যদি এই 4টা নাটের একটা নাটও একটু লুজ হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের লোপার ফোল্ডারটা আছে এই ফোল্ডারটার সঙ্গে কিন্তু এই নাটটা বেজে যাবে। তো এটা বাজলে কিন্তু অবশ্যই আপনাদের লোপার ফোল্ডারটা ভেঙে যাবে। তার কারণেই আপনাদের এই যে 1.5 মিলি এলএনকির শেপটা দেখতেছেন, এই কানেক্টরটাকে নিচের দিকে নামিয়ে তারপরে টাইট করবেন। তো আপনারা অবশ্যই মনে রাখবেন, আমাদের যে এই ফিডডকের সেটিংটা আছে এখান থেকে যে 1.5 মিলি এলএনকির নাটটা আছে এটা কিন্তু অবশ্যই নিচের দিকে নামিয়ে, যতটুকু পারবেন ততটুকু নিচের দিকে নামিয়ে তারপরে আমাদের এই ফিডডকের টাইমিংটা করা লাগবে। তো দেখুন আমি এই দুটো জায়গা থেকেই কিন্তু আমাদের সেটিংটাকে মিলিয়ে নিয়েছি। তো আমাদের যে সমস্যাটা ছিল ডিফারেনশিয়াল ফিডডকটা প্লেটের সঙ্গে বাজতেছিল, সেই সমস্যাটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। তো আপনাদের মূলত এই দুইটা জায়গা থেকেই সেটিংটা, ফিডডকের যে সেটিংটা আছে এই সেটিংটাকে করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।
আর চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।